আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমরা আদিবা এহসানের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টে নিয়ে, যেটাকে আমরা বলি হচ্ছে গরিবের গিজার। এটা দিয়ে হচ্ছে আমাদের অনেক ধরনের কাজ করা যায়। তো মূলত যে কাজটা আপনাদের সবচেয়ে বেশি করে মানুষ, সেটা হচ্ছে চা খায় বা কফি খায়, পানি গরম করে। তো আজকে হচ্ছে আমরা মাত্র 40 সেকেন্ডে চা বানায় খাবো এবং আপনাদেরকে দেখাবো যারা অফিসিয়ালভাবে কাজ করেন বিভিন্ন অফিসে, এবং যারা দেখা গেছে আপনার বাসা বাড়িতে ইনস্ট্যান্ট আপনার চা খেতে চান বা মেহমান আসে তাদেরকে আপনার কোনো চা খাওয়াইতে চান, সেক্ষেত্রে এটা আপনার অনেক কাজে আসে। আমরা এখন দেখাবো এবং দেখানোর সাথে সাথে আমরা বলে দেবো যে আমাদের কোন কোন কোম্পানির ইলেকট্রিক কেটলি আছে এবং এগুলার ক্যাপাসিটি কতটুকু আছে, এগুলোর ওয়ারেন্টি কতদিন আছে। আমরা এখনই চা বানাই, যেহেতু আমরা বাঙালি, চা ছাড়া আমাদের চলে না। তো সেক্ষেত্রে আমরা চা বানায় খাই এবং আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো চিনি যে যার যার মতো আপনার একটু যতটুকু পরিমাণে পারেন ততটুকু দিবেন। আর এই যে হচ্ছে একটু কাছাকাছি আসলে আপনারা দেখতে পারবেন এটার মধ্যে আপনার ইন্ডিকেটর দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা এই যে ওপেন করে দিলাম, এটা আপনার লাইটটা চলে আসলো। আর এটার মধ্যে আলাদা কিছু আছে, এটা হচ্ছে গিয়ে দেখেন কাছাকাছি আসলে আপনি দেখতে পাবেন এখানে আপনার খুব নিখুঁত এবং ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আপনার একটা ছাঁকনি দেওয়া আছে। পানিটা যখন বের হবে আপনার ভিতরে কোনো ময়লা ইনকেস যদি থাকে বা পানিটা একেবারে মিনারেল হয়ে তারপরে আসবে, 30 সেকেন্ড না 20 সেকেন্ডের মধ্যে দেখবেন যে এটার আপনার কমপ্লিট হয়ে গেছে। আমাদের কাছে কোন কোন কোম্পানি আছে শুরুতেই বলি। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি, এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানির ইলেকট্রিক কেটলি। এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করা না, ঠিক আছে? এটা আপনি খুলতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন। প্রেস্টিজ কোম্পানির দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা হচ্ছে লাল আর কালো। এটার মধ্যে আপনার 2 লিটার পর্যন্ত আপনার এটার মধ্যে পানি আপনার আটবে, 2 লিটার পর্যন্ত পানি আটবে। এটা হচ্ছে কি দেখা গেছে আপনার অনেকে শীতের দিন চলে আসতেছে, গোসল করতে চায়। তো 2 লিটার পানি এতটা গরম হয়, গরম হইতে 30 সেকেন্ড লাগে। 2 লিটার পানি গরম হইতে সর্বোচ্চ 1 মিনিট লাগবে। এই 1 মিনিটের মধ্যে উনি পানি গরম করে সাথে সাথে আপনার 1 বালতি পানিতে আপনার গরম পানিটা দিলে গোসল করতে পারবে। যারা আছে আপনার অনেকে যে বাচ্চাদের জন্য গরম পানি করতে হয়, কিছুক্ষণ পরই করতে হয় পানি, তো সেটাও আপনার করতে পারবে। এটার মধ্যে টোটাল 2 লিটার পর্যন্ত ক্যাপাসিটি আছে। এবং আমাদের যে নোভা আরেকটা আছে, এটা হচ্ছে নোভা দিয়ে যেটা আমরা পানি গরম করতেছি, এটার মধ্যে আলাদা একটা স্পেসিফিকেশন আছে। এটা হচ্ছে কি আপনার এটার পানিটা দেখা যায়, ওয়াটার ইন্ডিকেটর দেওয়া আছে, পানির যে একটা ইন্ডিকেটর দেওয়া আছে কতটুকু পানি আছে এটা আপনি দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানির। একটু অনেকে আছে আপনার এই ধরনের ডিজাইনটা খুব পছন্দ করে, তারা আপনার এটা নিতে পারবেন। এটার মধ্যে আপনার সব ধরনের 2 লিটার পর্যন্ত পানি আসবো। এই যে কথা বলতে বলতে দেখেন আমাদের মাত্র 20 সেকেন্ড মনে হয় হয়তো বা হয়েছে, বা 30 সেকেন্ড আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা চালু দিলেও চালু হবে না, অনেকে আছে না আবার চালু দিলেও চলতে থাকলো, এরকম হবে না। এই যে দেখেন কি পরিমাণে গরম হয়েছে পানিটা, ঠিক আছে? এটা আমাদের আর বলা লাগবে না। তো আমরা চা বানাই খাই। আর এগুলোর হচ্ছে আপনার প্রত্যেকটার ওয়ারেন্টি আছে। এগুলোর তিনটা যে আমাদের কাছে কোম্পানি আছে, তিনটাতেই 1 বছর পর্যন্ত আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আপনারা চাইলে দেখা গেছে আপনার আমাদের কাছে সরাসরি এসে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও নিতে পারবেন। বিশেষ করে যারা আপনার অফিসিয়াল অফিসে থাকে, বড় বড় অফিসে, তাদের তো আপনার চাইলে আশপাশে যে আপনার চার জন্য বা আপনার কফি তৈরি করে খাবেন, এগুলো আনা যাবে না। তো সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট অফিসের মধ্যে এগুলো সব করে খেতে পারবেন, এই সুযোগটা আছে। আর গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা দেখা গেছে আপনি শীতের দিনে এগুলো ব্যবহার করতে পারবেন, যখন তখন ব্যবহার করতে পারবেন, যখন চা খাইতে মন চাইবে, যখন ডিম সিদ্ধ করে খেতে পারবেন। শীতের দিনে সবাই ডিম খায়, অনেকে আপনার রেগুলার ডিম খায়, ডিম পর্যন্ত আপনি সিদ্ধ করে খেতে পারবেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তো একের ভেতরে অনেক, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলির কাজ হচ্ছে একের ভেতরে অনেক। আর বিদ্যুৎ বিল খুব কম খাবে, এগুলোর ওয়াট অনেক কম, তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিলও খুব কম খাবে। আর ইনস্ট্যান্ট সব কাজ করতে পারবেন। আর এখানে তারটা একটু দেখেন, এই তারটা আপনার এই যে কয়েলটা, এটা খুবই মোটা তার দিয়ে তৈরি করা এবং এটার কয়েলটা হচ্ছে কপার দিয়ে করা, যার কারণে এটা নষ্ট হওয়ার কোনো ওয়ে নেই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্টক আমাদের আছে, যতদিন পর্যন্ত থাকবে আপনারা নিতে পারবেন, তবে স্টক খুব সীমিত, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে থাকে না। দামের দিক থেকে আমরা খুব অফার প্রাইস দিচ্ছি, এই কারণে আমাদের এই প্রোডাক্টগুলো থাকে না। দেখা গেছে বাজারে আপনার 1 লিটারের একটা কেটলি কিনতে গেলে আপনার দাম পড়ে 11 থেকে 1200 টাকা, 1300-1400 টাকাও পড়ে। আমরা এই ব্র্যান্ডের 3টা প্রোডাক্ট আমরা দেখাইতেছি মাত্র 1150 টাকা 2 লিটার, মাত্র 1150 টাকায় আমরা 2 লিটারের কেটলি দিয়ে দিতেছি। এটা আমাদের হচ্ছে সবচেয়ে বড় অফার। আপনি 3টার যেইটাই নেন না কেন, যেই মডেলটাই নেন, যেই কালারটাই নেন, অনলি 1150 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেটাতে যোগাযোগ করলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হোম সার্ভিস পাবেন, আপনার বাসা বাড়িতে গিয়ে প্রোডাক্টটা দেওয়া হবে। আর এটার জন্য হচ্ছে আপনার 500 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা সেটা আপনার বিকাশের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দেওয়ার পরে তার কাছ থেকে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর যদি সরাসরি কেউ আসতে চান, ঢাকার নিউ মার্কেটে
কাঁচা বাজার থেকে একটু আগে বাড়লে নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নাম্বার এবং 2 নাম্বার শপে সরাসরি চলে আসতে পারেন, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।